ফ্রেন্ড, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ জেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজকেও আপনাদের সামনে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটা স্পেসিফিক সিমটম। সেটা দেখবেন এক ধরনের কিছু রোগী দেখা যায় যাদের মাংস খেলেই কিন্তু কাশি হতে থাকে। যদি এই ধরনের পেশেন্ট কোথাও দেখে থাকেন যাদের মাংস খেলেই কাশি হতে থাকে, অর্থাৎ এমনি সময় তার কোনো কাশি হয় না বা কোনো ধরনের বুকে কফ জমে নেই বা কোনো ধরনের ঠান্ডা লাগা নেই, কিছু নেই, কিন্তু যদি সে মাংস খেয়ে ফেলে একটু, তো মাংস খাওয়ার পরে পরেই কিন্তু তার একটা কাশি শুরু হয়ে যায়। এই ধরনের যদি আপনার কোনো ধরনের মাংসে অ্যালার্জি থাকে, তাদের জন্য একটি ভালো মেডিসিনের কথা আজকে বলবো। এই ঔষধটি ব্যবহার করে কিন্তু আপনি অনেকটাই উপকার হয়ে যাবেন এবং দেখবেন এটা আপনি কল্পনাই করতে পারবেন না যে এটা কিভাবে সেরে গেল। তো এর জন্য কোনো ধরনের আলাদা করে অ্যালার্জি প্রোফাইল টেস্ট বা অন্যান্য কোনো ধরনের প্যাথোলজিক্যাল টেস্টেরও ব্যাপারে প্রয়োজন হবে না। কিন্তু পরবর্তীকালে যদি মনে হয় যে কোনো ধরনের বড় সমস্যা আছে, তখন অবশ্যই আপনি স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা ভিডিওগুলো একটা জিনিস বলে থাকি, আমরা যে ভিডিওগুলো করি শুধুমাত্র যেসব মানুষগুলো বাড়িতে প্র্যাকটিস করেন বা অনেকে বৈদিক ওষুধ কেনার অভ্যাস আছে বা অনেকে চিকিৎসা করানোর মতো খরচ নেই, তারা কিন্তু অনেক সময় মোবাইলে দেখা যায় ইউটিউব দেখে বা পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে থাকেন। কিন্তু অন্যান্য চ্যানেল বা অন্যান্য জায়গায় দেখা যায় অনেক বড় বড় ডাক্তারবাবুদের অনেক বিশাল লেকচার থাকে, বড় বড় পরামর্শ থাকে এবং বহু ওষুধ থাকে যেখানে সাধারণ মানুষ জনতা বুঝতে পারেন না। আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা একদম সংক্ষেপে একটি মেডিসিন নিয়ে আলোচনা করি এবং একটি স্পেসিফিক সিমটমের উপরে ঔষধ থেকে আলোচনা করি, যাতে এই সাধারণ মানুষ যারা এইটার উপরে অনেকটা দেখে উপকৃত হয় বা যারা কোনো ধরনের চিকিৎসার আয়ত্তে যাওয়ার মতো তাদের খরচ নেই বা সেই সামর্থ্য নেই, তারা অনেক সময় এইগুলোকে অ্যাপ্লাই করে থাকে। তো তাদের জন্যই আমরা একদম সংক্ষেপে যে প্রাথমিক স্টেজের যে ট্রিটমেন্টগুলো করা যেতে পারে সেইগুলোর উপরই আমরা আলোচনাটা সাধারণত রেখে থাকি। আজকে যে রোগটির কথা বললাম সেটা হচ্ছে মাংস খেলেই তার কাশি হয়ে থাকে। তো এই মাংস খেলেই কাশি হওয়া, এটার জন্য যে ওষুধটি ব্যবহার করবেন হোমিওপ্যাথিতে স্পেসিফিক মেডিসিন বলতে পারেন, সেটা হচ্ছে স্ট্রাভিসিগ্রা 30। রোজ একবার করে অন্তত 7 থেকে 8 দিন খান। রোজ একবার করে স্ট্রাভিসিগ্রা 30 অন্তত 7 থেকে 8 দিন খান, দেখবেন আপনার এই যে মাংস খেলেই কাশি হতে থাকছে এইটা কিন্তু কেটে যাবে এবং আপনি পরে ভাবতেই পারবেন না এটার জন্য যে কোনো ধরনের টেস্ট ফেস্ট বা অন্যান্য প্যাথোলজিক্যাল রিপোর্ট করা কোনো কিছু প্রয়োজন হচ্ছে না। তো এই ধরনের রোগী যদি থেকে থাকেন তারা অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখুন, আশা করি অনেকটা উপকার পাবেন। এবং এছাড়া যদি আপনাদের মনে হয় আরো অন্যান্য কোনো পরামর্শ বা আলোচনার প্রয়োজন আছে বা কোনো কিছু নতুন আমাদেরকে পরামর্শ দিতে চান বা কোনো কিছু কমেন্টস করতে চান, তাহলে অবশ্যই সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা কলও করতে পারেন, হোয়াটসঅ্যাপ কল বা এমনি ফোন কল 8296080055 এই নম্বরে কল করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইটটা জানেন www.mykngroup.com। ওখানে গিয়ে দেখবেন ফ্রি হোমিওপ্যাথি কনসালটেন্সি সার্ভিসেস বলে একটি অপশন আছে। এই অপশনে গিয়ে আপনি আপনার সমস্ত কিছু তথ্য দিতে পারেন, আপনার সমস্যাটা লিখতে পারেন এবং আপনার প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো আপলোড করতে পারেন। আমরা এটি দেখে আপনাদের ডিটেলস পরামর্শ দিতে পারবো। আমাদের যারা বিশেষজ্ঞ টিম আছে তারা আপনাদের সুপরামর্শ দিয়ে থাকবেন। আশা করি আমাদের এই আলোচনায় বা এই প্রক্রিয়াতে আপনারা অনেকেই উপকৃত হবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি। ধন্যবাদ। আপনি কি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বিভিন্ন ধরনের ঔষধ খাচ্ছেন? আর প্রয়োজন হবে না। নিয়মিত ব্যবহার করুন নেক্টারমেস কালোজিরা তেল, যা শতাধিক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ, প্রাচীন কাল থেকে রোগ নিরাময়ে ব্যবহৃত। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন mykngroup.com অথবা অ্যামাজন, ফ্লিপকার্ট, স্ন্যাপডিল।